একটি ছোট ছেলের গল্প বলছি যার নাম ছিল নীল। নীল তার নামের মতোই শান্ত, কিন্তু তার মনের ভেতরে ছিল এক বিশাল সমুদ্রের মতো গভীর দুঃখ। নীল ও তার রঙহীন পৃথিবী। নীল একটি ব্যস্ত শহরে থাকত। তার চারপাশের সবাই খুব ছুটছিল, কেউ কাজের জন্য, কেউ স্কুলের জন্য, কিন্তু নীলের মনে হতো সে যেন এক জায়গায় দাঁড়িয়ে আছে আর পৃথিবীটা তার পাশ দিয়ে দ্রুতবেগে চলে যাচ্ছে। নীলের বাবা মা দুজনেই খুব ব্যস্ত থাকতেন। তারা নীলকে দামি খেলনা দিতেন, ভালো জামাকাপড় কিনে দিতেন, কিন্তু যেটা দিতে পারতেন না তা হলো সময়। নীল যখন স্কুলের কোনো অর্জনের কথা বলতে চাইত, তার মা ফোনে কথা বলতেন। যখন সে তার আঁকা ছবি দেখাতে চাইত, তার বাবা ল্যাপটপে কাজ করতে করতে বলতেন, পরে দেখব সোনা। সেই ভাঙা খেলনা। একবার নীলের জন্মদিনে সে একটি কাঠের নৌকা চেয়েছিল। তার বাবা তাকে একটি দামি রিমোট কন্ট্রোল গাড়ি এনে দিলেন। গাড়িটা সুন্দর ছিল, কিন্তু নীল সেটা দিয়ে খেলল না। সে জানালার পাশে বসে বৃষ্টির জল দেখত আর ভাবত, তার মনের নৌকাটি বুঝি কোথাও হারিয়ে গেছে। স্কুলেও নীল ছিল একা। সে সবার সাথে মিশতে পারত না। টিফিনের সময় যখন সবাই মাঠে দৌড়াদৌড়ি করত, নীল তখন একা কোনো গাছের নিচে বসে ডায়েরিতে হিজিবিজি কাটত। তার মনে হতো সে এমন এক ভাষায় কথা বলে যা কেউ বোঝে না, একটি ছোট্ট আশার আলো। একদিন নীল যখন পার্কের এক কোণে মন খারাপ করে বসেছিল, তখন এক বৃদ্ধ লোক তার পাশে এসে বসলেন। লোকটির হাতে ছিল একটি ছোট বাঁশি। তিনি নীলকে দেখে হাসলেন এবং বললেন, জানো খোকা, আকাশ যখন খুব বেশি মেঘলা হয় তখনই কিন্তু বৃষ্টি নামে। আর বৃষ্টির পরেই রংধনু উঠে। নীল অবাক হয়ে তার দিকে তাকাল। এই প্রথম কেউ তার চোখের দিকে তাকিয়ে কথা বলছে। বৃদ্ধটি তাকে একটি ছোট মাটির প্রদীপ দিয়ে বললেন, যখন খুব বেশি অন্ধকার মনে হবে তখন মনে মনে এই প্রদীপটি জ্বালিও। তোমার ভেতরেও একটা আলো আছে, সেটাকে নিভতে দিও না। গল্পের শেষটা, নীলের দুঃখ এক নিমেষে শেষ হয়ে যায়নি। তবে সেদিন থেকে সে একটু একটু করে বদলাতে শুরু করল। সে বুঝতে পারল যে বাইরের পৃথিবী তাকে সময় না দিলেও সে নিজেকে ভালোবাসতে পারে। সে ডায়েরিতে তার দুঃখের কথাগুলো কবিতা করে লিখতে শুরু করল। নীল এখনও সেই শান্ত ছেলেটিই আছে, কিন্তু এখন আর সে একা নয়। তার সঙ্গী হলো তার নিজের তৈরি করা এক সুন্দর জগৎ, যেখানে সে তার দুঃখগুলোকে শব্দ দিয়ে রংধন বানাতে শিখেছে। আমাদের চারপাশে এমন অনেক নীল আছে যারা একটু ভালোবাসা আর একটু সময়ের অপেক্ষায় থাকে।